হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়েলকাম জানাচ্ছি আরও একটি নতুন ব্লগে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব শ্বশুরের হাতে বানানো পিৎজা খেতে কেমন হয়েছিল। এই তো বাবা তৈরি করছে পিৎজা রুটি তৈরি করছে। প্রথমে রুটিটা সাইজ অনুযায়ী করে নিচ্ছে। বাবার হাতে পিৎজা আসলে অনেক মজা খেতে, সেজন্য আজকে বাবাকে বললাম বাবা পিৎজা খাবো, সেজন্য বাবা পিৎজা তৈরি করতেছে। আজকে 2 রকমের পিৎজা তৈরি করা হবে, একটা হচ্ছে টোনা ফিশ আর একটা হচ্ছে চিকেনের। এই যে রুটি সাইজ মতো করে টমেটো সস দিয়ে দেওয়া হয়েছে। এখন দিয়ে দিচ্ছে হচ্ছে টোনা ফিশটা। বাবা আজ টোনা ফিশের পিৎজাটা বানাবে আর চিকেনটা বানাবে হচ্ছে আমার ননদ। ও খুব ভালো পিৎজা বানায়। এই তো পিৎজা রুটিটার সাইজ করে নেওয়া হয়েছে, তারপর এখানে টমেটো কেচাপ দিয়ে দেওয়া হয়েছে। এখন দিচ্ছে হচ্ছে টোনা ফিশটা, আর এই পাশে মজারেলা চিজ আর অনিয়ন কেটে রাখা হয়েছে। হচ্ছে প্রিজার্ভ করা মাশরুম, চিজ। এই তো এখন দিয়ে দেবে মাশরুমটা। এটা প্রিজার্ভ করাটা ইউজ করা হয়েছে, আসলে পিজাতে নর্মালি এটাই দেওয়া হয়। এখন দিয়ে দেওয়া হচ্ছে জ্যালাপিনাস, এটা এক ধরনের মরিচ। এটা আসলে পিজাতে ইউজ করা হয়, এটা দিলে পিজার টেস্ট আরও বেড়ে যায়। এখন দিচ্ছে হচ্ছে অনিয়ন। এখন দিয়ে দেওয়া হলো মজারেলা চিজ। মজারেলা চিজটার জন্য পিজার টেস্ট আরও অনেক গুণ বেড়ে যায়। এই তো এখন প্রায় বেক করার জন্য রেডি। এখন এটা ওভেনে দিয়ে দেওয়া হবে। এই তো ওইদিকে আমার শাশুড়ি মা চিকেন পিজাটার জন্য রুটি রেডি করে দিচ্ছে। এদিকে আমার ননদ ফার্স্টে দিয়ে দিয়েছে কেচাপ, টমেটো কেচাপ, তারপরে বারবিকিউ সস। চিকেন পিৎজাটাতে আমরা সবাই বারবিকিউ ফ্লেভারটা পছন্দ করি, সেজন্য এটাতে বারবিকিউ সসটা ইউজ করেছে। আর ওইদিকে চিকেনটা রেডি করে নেওয়া হয়েছে সব টাইপের মশলা দিয়ে। একটু হালকা ভেজে নিচ্ছে। এটা একটু ভেজে নিলে খেতে একটু বেশি টেস্ট হয়। যেহেতু এটা শুধু বেক করা হবে, সেজন্য একটু রান্না করে নিলে ভালো হয়, যেহেতু চিকেন এটা। আর এদিকে ক্যাপসিকাম, পেঁয়াজ কেটে নিয়েছি। এগুলি চিকেন পিৎজাটার জন্য লাগবে। এই তো সসের উপরে চিকেনগুলি আর পেঁয়াজগুলি দিয়ে দেওয়া হয়েছে। এই তো বাকি উপকরণগুলি এক এক করে দিয়ে দেবে এখন। যেহেতু আমরা বাঙালি জাল একটু বেশি পছন্দ করি, সেজন্য কাঁচামরিচ দিয়েছে উপরে, আর সাথে দিয়ে দিচ্ছে গোলমরিচ। জাল চিকেন পিৎজাটা খেতে খুবই মজা, সেজন্য এক্সট্রা কাঁচামরিচটা আসলে ইউজ করা হয়েছে। আপনারা চাইলে নাও করতে পারেন, কারণ এটাতে জ্যালাপিনোস ইউজ করা হবে। আর এটা নর্মালি অনেক ঝাল, যারা এক্সট্রিম লেভেলে ঝাল খেতে পছন্দ করেন তারা কাঁচামরিচ চাইলে ইউজ করতে পারেন। এই তো এখন পিৎজা চিজটা দিয়ে দেওয়া হচ্ছে। এই তো এখন এটা ওভেনে দেওয়ার জন্য রেডি। অ্যাকচুয়ালি আমরা সবাই আসলে চিজ লাভার, সেজন্য একটু চিজ হয়তো বেশি ইউজ করা হয়েছে। আপনারা চাইলে আপনাদের স্বাদ অনুযায়ী চিজ ইউজ করতে পারেন। এখন ওভেনে দিয়ে দেওয়া হচ্ছে। আসলে টুনা ফিশের পিৎজাটা আগে দিয়ে দেওয়া হয়েছিল। এই তো টুনা ফিশের পিৎজাটা নামিয়ে নেওয়া হয়েছে। এই টুনা ফিশের পিৎজাটা খেতে খুবই মজা হয়েছিল। চিকেন পিৎজাটা এখন ওভেনে আছে, কারণ চিকেন পিৎজাটা লাস্টে দেওয়া হয়েছিল, সেজন্য এটা একটু পরে বেক হয়েছে। এই তো চিকেন পিৎজাটা নামিয়ে নিয়েছি। এটাও খেতে অসাধারণ হয়েছিল। এটা আমরা অলরেডি খাওয়া শুরু করেছি। চিকেন পিৎজাটা, টোনা ফিশটা অলরেডি শেষ হচ্ছে। আপনাদের ব্লগটি ভালো লেগেছে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।